আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানানোর পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আজ আপনাদের দেখাবো ঘর সংসারে আমাদের ব্যবহৃত জিনিসপত্র ব্যবহার শেষে অথবা প্রয়োজনের সময় হাতের কাছে খুঁজে পাওয়ার জন্য আমরা যেই হুক বা হোল্ডার ব্যবহার করি বা যেখানে রাখি তা কত ধরনের হতে পারে। এক ভিডিওতে বেশি রকম আইটেম দেখানো সম্ভব না। প্রচলিত এবং ঘর সংসার অফিস দোকানে বহু ব্যবহৃত সবার পরিচিত কিছু আইটেম দিয়ে আপনাদের হুক বানিয়ে দেখাবো। প্রথম দেখাচ্ছি কাগজপত্র আটকে রাখার কালো ক্লিপ কিভাবে হুক বা হোল্ডার হিসাবে ব্যবহার করবেন। কালো ক্লিপের সাথে দুই পিঠে থাকা মোটা তার বা শিক টান টান করে আটকে দিয়ে এই ক্লিপকে হুক বা ফোল্ডার হিসেবে ব্যবহার করতে পারেন। এতে কি কি জিনিস রাখা যাবে তা আপনাদের দেখাচ্ছি। এরপর দেখাবো জস্টিন বা জাস্টিন দিয়ে কিভাবে হুক বা ফোল্ডার বানাবেন। ভিউয়ার্স, এই জস্টিনকে অনেকে ইলাস্টিক নামে চেনেন। এই জিনিস আসলে ইলাস্টিক নয়। 30 সেন্টিমিটার এক টুকরো ইলাস্টিক টেনে 45 থেকে 50 সেন্টিমিটার লম্বা করা যাবে, কিন্তু একই মাপের এক টুকরো জস্টিন টেনে ধরে 32-33 সেন্টিমিটারের বেশি লম্বা করা যাবে না। জস্টিন এক ধরনের রশি বিশেষ যা টানলে সামান্য পরিমাণ প্রসারিত হয়। আমি এই নামটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। কাঠের সাথে জস্টিন আটকে দিয়ে কি কি রাখতে পারবেন আমি আপনাদের দেখাচ্ছি। দর্শক, আমি যা যা দেখাচ্ছি শুধু যে সেই সকল জিনিসে রাখতে পারবেন তা নয়, আরও বহু রকম জিনিস এতে রাখা যাবে। যা কিছু আপনারা এভাবে ঝুলিয়ে রাখতে চান এর অর্ধেক পরিমাণ জায়গাতেও তা করতে পারবে। এবার যে জিনিস দিয়ে হুক বানিয়ে দেখাবো এর নাম কেবল ক্লিপ। এই কেবল ক্লিপ যেই কোনো ইলেকট্রিক সামগ্রী বিক্রেতার দোকানে পেয়ে যাবেন। এই ক্লিপ সাধারণত ইলেকট্রিক ওয়্যারিংয়ে ব্যবহার করা হয়। ভিউয়ার্স, ডানে বামে এত প্রশস্ত জায়গা ব্যবহার না করতে চাইলে উপরে নিচে এর চেয়ে অর্ধেক অনেক কম জায়গায়ও আপনারা এই কাজ করতে পারবেন। এবার যা দেখাবো এই জিনিস নিজেই স্বয়ংসম্পূর্ণ হুক। এই হুকের অন্যরকম ব্যবহারও করা যায়। মশারি টানানোর হুক অন্য কিভাবে ব্যবহার করবেন তা দেখে নিতে পারেন। এই স্ক্রু হুক আমরা সবসময় মশারি টানানোর কাজে ব্যবহার করি। এখন থেকে এর অন্যরকম ব্যবহার শুরু করুন। এরকম 2-4টি জিনিসের ব্যতিক্রম ব্যবহার শুরু করলে আপনার নিজের ভিতর নতুন কিছু করার উদ্দীপনা সৃষ্টি হবে। আপনার ধারণা হতে পারে আমাদের চেয়েও অভিনব এবং অনুকরণীয়। দর্শক, আমরা নিত্য ব্যবহার করি এমন আরও বহু জিনিস রয়েছে হুক হিসেবে ব্যবহার করা যায়। সেরকম জিনিস দিয়ে পরবর্তীতে আরও একটি ভিডিও বানানোর ইচ্ছা রয়েছে।
আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।